হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে স্বাগতম। আজকে আমরা একটি গেমিং কিবোর্ড আনবক্সিং এবং রিভিউ করব। আজকের কিবোর্ডটি হচ্ছে র্যাপো V500 Pro ব্যাকলিট মেকানিক্যাল গেমিং কিবোর্ড। যাদের বাজেট আসলে 3000 টাকার আশেপাশে আছে তারা এই কিবোর্ডটা কিনতে পারেন। কিবোর্ডটা এই বাজেটের মধ্যে আমি মনে করি খুব ভালো। তো চলুন শুরু করা যাক। এই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত গেমিং কিবোর্ডের প্যাকেজিং। এরকম বেশ মোটা সোটা প্যাকেটে করা, এখানে বড় করে লেখা আছে V500 Pro। এখানে দেখতে পাচ্ছেন কিবোর্ডের লেআউট, কোন ধরনের আলো এতে জ্বলে, এলইডি ব্যাকলিট সেটাও দেখা যাচ্ছে। আর এর দুইটা ভার্সন আছে, একটা সাদা এবং আর একটা কালো। আমাদেরটা কালো ভার্সন, কালো দেখেই নিয়েছি, সাদা পাইনি তাই। আর প্যাকেটটা বেশ এরকম মোটা আর অনেক ভারী। হ্যাঁ, মনে হচ্ছে যে মেটালের কিছু একটা আছে হয়তো বা ভিতরে। যাই হোক, এখানে দেখা যাচ্ছে সিল করা আছে। তো আমরা এই আনবক্স করব এটাকে খুলে। তো চলুন শুরু করি। টাডা! তো এই হচ্ছে আমাদের কিবোর্ড, দেখা যাচ্ছে ভালো প্যাকেজ করা। দুই দিকে ফোমের দেওয়া আছে প্রোটেকশন। আর এই যে কেবলটা বেশ মজবুত মনে হলো আমার কাছে, অনেক মোটা। আমরা বাঁধনটা খুলে নেই আগে। আর এই যে বেশ মোটা কেবল, একটা ক্যাপ লাগানো আছে ইউএসবির মাথায় যাতে মরিচা টরিচা বা কিছু না ধরে, প্রোটেকশনের জন্য। তো এই হচ্ছে কেবল। আর একটা ইউজার ম্যানুয়াল দেখা যাচ্ছে, আর একটা ক্লিপ দেখা যাচ্ছে বাটনগুলোকে উঠানোর জন্য। তো এটা খুলতে গেলে আমাদেরকে পুরো করা লাগবে। এই যে প্যাকেটের গায়ের দাম দেওয়া আছে। আর এটাকে আমরা এখন পুরোটা খুলে দেখবো যে কেমন কি অবস্থা আর কি। তো প্রথমেই পেয়েছি আমরা একটা ইউজার ম্যানুয়াল। এখানে V500 Pro লেখা আছে আর কিছু ইন্ডিকেটর দেওয়া আছে যে কিভাবে আমরা কানেক্ট করব। আর বাদ বাকি সবই চাইনিজ ভাষায়, কোরিয়ান ভাষায় লেখা, ওটা আমার বোধগম্য না। আর কি আছে দেখা যাক। একটা ক্যাপ আছে, এই ক্যাপটা দিয়ে আর কি আমরা এইভাবে বাটনগুলোকে পিক করতে হয়, একটা পিকার আর কি। হ্যাঁ, যদি কোনো ময়লা টয়লা পড়ে বা কোনো রকম রিপেয়ারের প্রয়োজন হয়, রিপেয়ার হয়তো করা যায় না কিন্তু বাটনগুলো চেঞ্জ করা যায়। আর এখানে যে বড় করে লেখা আছে র্যাপো, এটা কিন্তু এলইডি জ্বলে। আর নাম্বার লক টক এগুলো তো আছেই। আর এখানে দেখা যাচ্ছে যে আপনার একটু যাতে স্লাইড না করে তার জন্য কিছু ব্যাপার স্যাপার আছে এখানে। হ্যাঁ, যাই হোক, একটু উঁচু করার জন্য এই যে কি বলে সেগুলো আছে। আর এটা কি মাঝখানে কি লেখা, ওই ব্র্যান্ডিং ট্যান্ডিং আছে, সিরিয়াল নাম্বার টাম্বার ইত্যাদি ইত্যাদি। এই যে ব্যাকলিট মেকানিক্যাল গেমিং কিবোর্ড আর মডেল টডেল সব কিছু আছে। যাই হোক, এর সামনে এবং পেছনের বডিটা হচ্ছে মেটালের, অ্যালয় মেটালের। আর সেজন্য এটা একটু বেশ ভারীও বটে। এবার আসি ওয়ারেন্টিতে। প্যাকেটের গায়ে লেখা আছে এটা 2 বছরের ওয়ারেন্টি। আমার এইটা স্টারটেক থেকে কেনা, ওইসব দোকানে আসলে 2 বছরে দেয়। আর এখানে মেনশন করা আছে এটা ব্লু সুইচ এডিশন। আসলে আপনারা জানেন যে বিভিন্ন প্রকারের সুইচ হয়, রেড, গ্রিন, বাদামি একটা আছে, তারপরে মানে ব্রাউন যেটা, আর ব্লু। এর মধ্যে ব্লু সুইচটার সাউন্ডটা একটু বেশি ক্লিকি হয়, তারপরে বাদামি যে সুইচটা আছে ব্রাউন সেটা হয়। তো এই যে আমাদের এই যে কি বলে পিকার বলতে পারি আমরা এটাকে, এই পিকার দিয়ে আসলে আমরা এইগুলা তুলতে পারি চাইলে। তোলার পরে যদি পরিষ্কার করা লাগে বা যদি চেঞ্জ করা লাগে, অনেক দেখা যায় দারাজে অনেক সেট পাওয়া যায়, অনেক বাটনের, হ্যাঁ, অনেক ধরনের সেট পাওয়া যায়, অনেক ডিজাইনের। তো সেটা কিন্তু আমরা চাইলে ইনস্টল করতে পারি। এই যে দেখা যাচ্ছে ব্লু সুইচ। আসলে তো বেশি দেখার কিছু নেই, কিবোর্ড তো ইউজের জিনিস, তো আমরা ইউজ করে দেখব এখন যে কেমন। উপরে আপনারা দেখতে পাচ্ছেন যে র্যাপোর যে লোগোটা, এলইডি লোগো, কত সুন্দর, মানে কত ব্রাইটলি জ্বলতেছে। আর এই যে ব্যাকলিটগুলো, এটা RGB না, এটা ব্যাকলিট, এটা চেঞ্জ করা যায় না, যেখানে যে আলো আছে সেগুলো থাকবে। চাইলেই আমরা এই উজ্জ্বল আলোটাকে কমাতে বা বাড়াতে পারি। ফাংশন এবং ডাউন অ্যারো দিলে কমে যায়, আর ফাংশন আর আপ অ্যারো ক্লিক করলে বেড়ে যায় আলো। অনেকের হয়তো দেখা যাচ্ছে উজ্জ্বল এই র্যাপো লোগোটা পছন্দ হলো না, সেক্ষেত্রে এটাও কিন্তু আমরা চাইলে বন্ধ করতে পারি। এটা 3টা মোডে চলে, একটা অফ, একটা অন, আর একটা হচ্ছে এরকম পালস করবে হার্টের মতো। তো সেরকম আছে আর কি। এটা ফাংশন এবং স্ক্রোল লক দিলে এটা মুডটা চেঞ্জ হয় আর কি।
এছাড়াও ফাংশন এবং স্কেপ বাটন চাপ দিলে একই সাথে প্রেস করলে এটার আলোটা একেবারেই নিভে যায়। অনেকের একঘেয়ে লাগতে পারে সবসময় যদি আলো জ্বলে থাকে, সেক্ষেত্রে এই ব্যবস্থা আছে। আবার ফাংশন এবং স্কেপ চাপ দিলে এটা আলোটা ফেরত আসে। এছাড়াও এর সঙ্গে কিছু প্রিসেট আছে বিভিন্ন ডিজাইনের, যেমন ফাংশন এবং প্রিন্ট স্ক্রিন চাপ দিলে প্রথম প্রিসেটটা আসে এরকম, এটা পালসের মতো করে আর কি। পরবর্তী প্রিসেট হচ্ছে এরকম ওয়েভের মতো আসে, এটা হচ্ছে দ্বিতীয় নম্বর প্রিসেট। তৃতীয়টা হচ্ছে এরকম ব্রিকের মতো আসে একটার পরে একটা, এবং চতুর্থ যেটা এইরকম ওটা ওয়েভের মতোই আসে। এরকম 3-4টা প্রিসেট এর সঙ্গে আছে। আপনারা যদি জানতে চান এই বাজেটে এই কিবোর্ডটা কেনা ঠিক হবে কিনা, আমি আসলে অনেক ঘাটাঘাটি করে দেখলাম, এর ধারে কাছে অন্য কোনো কিবোর্ড নেই, মানে এরকম 104 কিয়ের ফ্যাসিলিটি নিয়ে বা টুকটাক যেসব ইয়েগুলো দেখালাম ব্লু সুইচের। তো এর আরেকটা ভার্সন আছে, সেটা হচ্ছে র্যাপো V500SC। সব কিছুই একরকম, শুধুমাত্র র্যাপোর লোগোযুক্ত যে এলইডিটা আছে এরকম এটা নাই। কিবোর্ডটাতে আগেই বলেছি 2 বছরের ওয়ারেন্টি আছে। বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় অনেকদিন ব্যবহারের ফলে এই বাটনগুলোর উপরের কালারগুলো উঠে যায়, এটা কিন্তু তা হবে না, কারণ হচ্ছে এটার ভিতর থেকে কোটিং করা, উপর থেকে জাস্ট এটা একটা প্লাস্টিক। তো এখন চলুন আসলে যেটার জন্য এটা কেনায় এর সাউন্ডটা টেস্ট করা যাক। বাসা বাড়িতে কমন রুমের জন্য যদি আপনারা এটা ব্যবহার করতে চান, তাহলে আসলে আমি বলবো যে এটা অনেক বিরক্তিকর হয়ে দাঁড়াবে অন্য কারোর জন্য, কারণ এটা অনেক নয়েজি। আর আমার নিজেরই আমার ফ্যামিলির সাথে এখন আর থাকা হয় না এই কিবোর্ডটার কারণে। আমি পাশের রুমে শিফট করে নিয়েছি আমার গেমিং সেটআপ নিয়ে, কারণ এটার নয়েজ। তো যারা শব্দটা একটু কম পছন্দ করেন তারা ব্রাউন অথবা রেড কালারের সুইচটার ভার্সনটা নিতে পারেন। ওভারঅল আমি বলবো 2 বছরের ওয়ারেন্টি আছে, 3000 টাকা দাম, একদম জেনুইন মেকানিক্যাল কিবোর্ড ব্লু সুইচের। আমি বলবো যে এটা আসলে নেওয়াই যায়, এটা ভালো একটা ডিল। তো সবাইকে ধন্যবাদ পুরো ভিডিওটা ধৈর্য সহকারে দেখার জন্য। লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে অনুপ্রাণিত করবেন। আল্লাহ হাফেজ।